খুব কম মানুষ আছে যারা বৃষ্টিতে ভেজা অপছন্দ করেন। ঠান্ডা লাগা কিংবা শরীর খারাপের ভয় বেশি কাজ করে এক্ষেত্রে। তবে আপনারা কি জানেন বৃষ্টিতে ভেজার উপকারিতাও রয়েছে? বৃষ্টিতে ভেজা মানসিক প্রশান্তি ও শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী। এটি মানসিক চাপ কমায়, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে এবং শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। 10-15 মিনিট বৃষ্টিতে ভিজলে এন্ডোরফিন ও সেরোটোনিন হরমোনের নিঃসরণ বাড়ে, যা মন ভালো রাখে। তবে অতিরিক্ত বৃষ্টিতে ভেজা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে।